হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাই। ওয়েলকাম টু লাইফ অফ আতিম শোষ। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি ওয়ান অফ মাই ফেভারিট ব্লগ করতে যাচ্ছি অ্যান্ড আমার ব্লগের সাবজেক্ট হচ্ছে আমার পেট বার্ড। আমি আসলে ছোটবেলা কুকুর পেলেছিলাম, ডালমেশিয়ান, বাট কুকুর বিড়াল পালা টাফ দেখে আম্মু সেটা স্কিপ করে দিয়েছিল। বাট লাস্ট চিরঙে যখন গেলাম তখন প্রিয়তার বাসায় যে পেট বার্ড গুলো দেখেছিলাম, কোকাটেল, সেগুলো দেখে মনে হলো যে এগুলো ফ্রেন্ডলি। দেন আমি চিন্তা করলাম আমারও একটা লাগবে, ওয়াই নট। দেন আমি অনেক সার্চ করলাম কোকাটেল নিয়ে, কোকাটেলের বিষয়ে জানলাম, বুঝলাম, ইউটিউব ঘাটলাম অ্যান্ড দেন আমি একটা কিউট বেবি কোকাটেল পেলাম একটা গ্রুপ থেকে অ্যান্ড প্রাইসটাও কনভিনিয়েন্ট ছিল, সো আমি ওকে নিয়ে নিলাম। তো ওকে আমি নেই হচ্ছে গিয়ে অক্টোবরের 30 তারিখ। তো ওই দিন আমি ওর জন্য ছোট একটা খাঁচা কিনে নিয়ে গিয়েছিলাম ওকে আনার জন্য। তো ওই কয়দিন আমি ওকে ছোট খাঁচাটাতেই রেখেছিলাম। তো যেদিন ছুটি ছিল মাহাদিনের এবং আমার, সেদিন আমি খিলগাঁও বাজার যাচ্ছিলাম ওর জন্য একটি বড় খাঁচা কেনার জন্য। তো বলতে বলতে আমরা খিলগাঁও বাজার চলে আসলাম। এখানে আমার কখনো আগে আসা হয়নি, বাট এটাই ফার্স্ট টাইম। অ্যান্ড এখানে আপনারা আসলে বিভিন্ন পাখির দোকান পাবেন অ্যান্ড কামারের দোকান পাবেন অ্যান্ড ডিফারেন্ট টাইপসের শপস আরও রয়েছে। তো দেখতে দেখতে আমরা পাখির দোকানের সামনে চলে আসলাম এবং দেখছিলাম যে অনেক ধরনের পাখি আছে এখানে। পাখির সাথে সাথে খাঁচাগুলোও দেখছিলাম, যদিও অন্য পাখি কিনবো না, বাট তাও দেখছিলাম, দেখতে ভালোই লাগছিল। তো এখানে মাহাদিন কিছু খাঁচা দেখছিল, দেখে দাম জিজ্ঞেস করছিল যে কোনটা কত। এই বাজারে আসলে আপনারা অনেক ধরনের পাখি পাবেন, যেমন বাজিগার, কোনোর, ঘুঘু, কোয়েল, আরো ডিফারেন্ট। আমরা প্রথম দোকানে খাঁচা কিনে নিই। আমরা ভাবছিলাম যে আরেকটু ভিতরে ঢুকিয়ে আর একটু দেখি, দেখার পরে কিনি। সবসময় যে কোনো শপিং করতে গেলে আপনারা একটু ডিফারেন্ট দোকান আগে ঘুরবেন, ঘোরার পরে আপনারা কিনবেন, তাহলে একটু অভিজ্ঞতাটা বাড়ে অ্যান্ড ডিফারেন্ট টাইপ জিনিসের উপরে আইডিয়াও আসে। এখানে খুবই সুন্দর একটা কবুতর ছিল, দেখতে অনেক রয়্যাল লাগছিল। এখানে শুধু পাখি না, খরগোশও রয়েছে এবং খরগোশগুলো খুবই কিউট ছিল। পাখিগুলো দেখতে অনেক ভালো লাগছিল, কারণ এরকম একসাথে এতগুলো পাখি খাঁচায় কখনো আমি দেখিনি। বাই দ্য ওয়ে, আপনাদেরকে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে গিয়ে আমি আমার পাখির নাম রেখেছি পাকু। এবং ওকে যখন নিয়েছিলাম আমি, তখন ওর বয়স ছিল 2 মান্থ প্লাস। তো এদিকে আরেকটা দোকানে গিয়ে খাঁচা দেখছিলাম অ্যান্ড পাকু অপেক্ষা করছিল যে কখন ওকে খাঁচা কিনে দিব। তো ফাইনালি আমি এই দোকানটা থেকে খাঁচাটা কিনে ফেলি, বাট খাঁচাটা কেনার আগে আমি খাঁচা দেখছিলাম এবং মাহাদিনও দেখছিল যে কোন খাঁচাটা নেওয়া যায়, কোন খাঁচাটা ওর জন্য ভালো হবে এবং সেফ হবে। তো খাঁচা নেওয়ার পরে পাকুর জন্য খাবার দেখছিলাম যে কোন খাবারটা ভালো হবে, কোন খাবারটা ওরা খায়, এর সব জেনে নিচ্ছিলাম এবং কোন খাবারটা দিলে ও সুন্দর মতো হজম করতে পারবে, ওর শরীরের জন্য ভালো হবে। সবকিছু বিচার বিশ্লেষণ করে ওর জন্য খাবার নিলাম এবং ওর জন্য ভিটামিনস, মিনারেলস এগুলো যেগুলো ছিল ওগুলোও নিয়ে নিলাম। এই দোকানে শুধুমাত্র পাখির না, ক্যাট ফুডও পাওয়া যায়, ডগ ফুডও পাওয়া যায়, গরুর খাবারও পাওয়া যায়, স্যালাইনও পাওয়া যায় এবং সব ধরনের অ্যানিমালসদের খাবার পাওয়া যায় এখানে। তো খাঁচা পাকুর জন্য এই অরেঞ্জ কালারটা নিয়েছিলাম, ইট ওয়াজ অ্যাবাউট 16x20। দেন খাঁচা নেওয়ার পরে ওর জন্য ল্যাডার দেখছিলাম। ল্যাডারটা নিয়ে একটা ভালোই হয়েছে যে ও এখন ল্যাডারের উপরে বসেই ঘুমায়। ওর জন্য একটা দোলনা নিয়েছিলাম, দোলনাটা যদিও এতটা সুন্দর না, বাট ওখানে এরকমই ছিল। তো দোকানদার ভাইয়া ওর সবকিছু সেট আপ করে দিচ্ছিল, কোথায় ল্যাডার থাকবে, কোথায় লাঠি থাকবে, কোথায় খাবারের পট থাকবে অ্যান্ড কোথায় পিল্টার থাকবে। তো সবকিছু সেট আপ করার পরে পাকুকে দোকানদার ভাইয়া খাঁচায় ঢুকিয়ে দিল অ্যান্ড পাকু ওয়াজ ভেরি এক্সাইটেড। আসলে খাঁচা নেওয়ার পরে পাকুও হ্যাপি ছিল, আমিও হ্যাপি ছিলাম। তো টোটাল আমার খাঁচা, খাবার, মিনারেল ব্লকস অ্যান্ড ওর খাবারের বাটি এগুলো কেনার পরে সব কস্টিং মিলিয়ে আমার 1100 সামথিং পড়েছিল। এবং আমি খিলগাঁও বাজারে খুবই রিজনেবল প্রাইসে পাই, কারণ আমি অন্যান্য পাখির দোকানে গিয়েছিলাম এবং খাঁচার প্রাইস সেম খাঁচার প্রাইসই ছিল 1200-1300 করে। সেখানে আমি এই খাঁচাটা 650 টাকা দিয়ে কিনেছিলাম। এবং সব থেকে মজার এবং আনন্দের ব্যাপার হচ্ছে পাকু সবসময় খাঁচার বাইরে থাকতে চায়, খাঁচার ভিতরে খুবই কম থাকতে চায়। আর পাকু খুবই আদুরে, খুবই অ্যাক্টিভ। যদি ওর জেন্ডার এখনো রিভিল হয়নি, 7-8 মাসের আগে বোঝা যাবে না।
বাট স্টিল ইটস কিউট অ্যান্ড অ্যাডোরেবল অ্যান্ড ও অনেকগুলো মিউজিক শিখেছে, প্রত্যেক দিনই শোনায় এবং আদর নিতে ও অলওয়েজই রেডি থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ওকে আদর করছি এবং ও আদর নিয়েই যাচ্ছে। এনিওয়েজ, আজকের ব্লগ এতটুকুই ছিল। লাইক, শেয়ার, কমেন্ট দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সো টিল দেন, স্টে টিউন উইথ লাইফ অফ আতিম শোষ। টাটা।